গ্রন্থনাটুকু এখন উপস্থাপন করতে যাব আপনাদের সামনে। সেটি বিভিন্ন কবির কবিতা থেকে কিছু কিছু অংশ নিয়ে আমি এখানে নিবেদন করছি, বাংলাদেশকে স্মরণ করে, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে স্মরণ করে, এবং আমরা যারা প্রবাসী বাঙালিরা রয়েছে এখানে, বাংলাকে প্রাণে ধারণ করে বাংলা সংস্কৃতির জন্য কিছু করবার চেষ্টা করছি, যেমন ডিসি বইমেলা, তাদেরকে স্মরণ করে। আমার এই গ্রন্থনার নাম দিয়েছি আমি ও আমার দেশের মাটি। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ীর, তোমাতে বিশ্বমায়ের আচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। আমি জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি। চলি পলি মাটি কোমলে আমার চলার চিহ্ন ফেলে, তেরো শত নদী সুধায় আমাকে কোথা থেকে তুমি এলে। আমি যে এসেছি চর্যাপদের অক্ষরগুলো থেকে, আমি যে এসেছি সওদাগরের ডিঙার বহর থেকে, আমি যে এসেছি পালযুগ নামে চিত্রকলার থেকে, আমি যে এসেছি কৈবর্তের বিদ্রোহী গ্রাম থেকে, আমি যে এসেছি একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে, আমি যে এসেছি জয় বাংলার বজ্রকণ্ঠ থেকে। এসেছি এ পেছনে ফেলে আমার চরণ চিহ্ন ফেলে, সুধাও আমাকে এত দূর তুমি কোন প্রেরণায় এলে। আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। তার করতলে পলি মাটির সৌরভ ছিল, তার পিঠে শক্ত জবার মতো ক্ষত ছিল। তিনি অতিক্রান্ত পাহাড়ের কথা বলতেন, অরণ্য এবং সাপদের কথা বলতেন, পতিত জমি আবাদের কথা বলতেন, তিনি কবি এবং কবিতার কথা বলতেন। জিহ্বায় উচ্চারিত প্রতিটি মুক্ত শব্দ কবিতা, কর্ষিত জমির প্রতিটি শস্য দানা কবিতা। যে কবিতা শুনতে জানে না সে আজন্ম কৃত দাস থেকে যাবে, যে কবিতা শুনতে জানে না সে দিগন্তের অধিকার থেকে বঞ্চিত হবে। একটি কবিতা লেখা হবে, তার জন্য অপেক্ষার উত্তেজনা নিয়ে লক্ষ লক্ষ উন্মত্ত অধীর ব্যাকুল বিদ্রোহী শ্রোতা ভোর থেকে বসে আছে জনসমুদ্রের উদ্যান সৈকতে। কখন আসবে কবি? শত বছরের শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের পদধৃপ্ত পায়ে হেঁটে অতঃপর কবি এসে দাঁড়ালেন জনতার মঞ্চে। তখন ঝলকে দারুণ পলকে তড়িতে উঠিল জল, হৃদয়ে লাগিল দোলা, গণসমুদ্রে জাগিল জোয়ার, সকল দুয়ার খোলা, কে রোধে তাহার বজ্রকণ্ঠ বাণী। গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি শোনালেন তাঁর অমর কবিতাখানি। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। কতগুলি রাজহাঁস দেখি নরম শরীর ভরা, রাজহাঁস দেখি কতগুলি মুখস্থ মানুষ দেখি, বৌটিকে কোথাও দেখি না, শিশুটিকে কোথাও দেখি না। তবে কি বৌটি রাজহাঁস,
তবে কি শিশুটি আজ সবুজ মাঠের সূর্য সবুজ আকাশ অনেক রক্ত গেল অনেক যুদ্ধ গেল শিমুল তুলোর মতো সোনার উপর ছড়ালো বাতাস হাঁটি হাঁটি শিশুটিকে কোথাও দেখি না নরম নোলুক পরা বন্দিকে আজ আর কোথাও দেখি না কেবল পতাকা দেখি কেবল পতাকা দেখি উৎসব দেখি স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান স্বাধীনতা তুমি কাজী নজরুল ঝাঁকড়া চুলের বাপড়ি দোলানো মহান পুরুষ সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা স্বাধীনতা তুমি বাগানের ঘর কোকিলের গান বয়সী বটের ঝিলিমিলি পাতা যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা নদীর জলে আগুন ছিল বৃষ্টিতে আগুন ছিল বীরাঙ্গনার উদাস করা দৃষ্টিতে নদীর জলে আগুন ছিল বৃষ্টিতে আগুন ছিল বীরাঙ্গনার উদাস করা দৃষ্টিতে নদীর জলে আগুন ছিল বৃষ্টিতে আগুন ছিল বীরাঙ্গনার উদাস করা দৃষ্টিতে আগুন ছিল গানের সুরে আগুন ছিল কাব্যে মরার চোখে আগুন ছিল সেই কথাকে ভাববে কুকুর বেড়াল থাবা হাঁকায় ভোসে সাপের ফনা শিঙ্কই মাছ রুখে দাঁড়ায় জলে বালির কণা আগুন ছিল মুক্তি সেনার স্বপ্ন ঢালের বন্যায় প্রতিবাদের প্রবল ঝড়ে কাঁপছিল সব অন্যায় এখনই সব স্বপ্ন কথা দূরের শোনা গল্প তখন সত্যি মানুষ ছিলাম এখন আছি অল্প ধন্যবাদ সবাইকে।